যারা রেলওয়ে ডিপার্টমেন্টে চাকরি করতে চাও, যারা ক্লাস 12 পাস, ঠিক আছে, তারাই এখানে আবেদন করতে পারবে। রেলওয়ে ডিপার্টমেন্টে তোমরা দেখেছো যে যারা টিকিট চেক করে, ট্রেন টিকিট এক্সামিনার যারা টিকিট চেক করে, আবার টিকিট কালেক্টর হিসেবেও তোমরা আবেদন করতে পারো। মাত্র 12 পাস লাগে। তো এর মধ্যেই 11,500 মতো ভ্যাকেন্সি বেরোবে। পুরো ভিডিওটি তোমরা দেখো এবং লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা বিস্তারিত দেখে দেবে। কোচিং ক্লাসের জন্য অ্যাডমিশন রেলওয়ে ডিপার্টমেন্টে যারা চাকরি করতে চাও তাদের জন্য সুখবর, 11,000 ভ্যাকেন্সির মতো ভ্যাকেন্সি আসছে। তো তোমরা মাত্র 12 পাস হলেই তোমরা সেখানে জয়েন করতে পারো। তো যারা ইচ্ছুক আছো তোমরা জয়েন করতে পারো। এখনই প্রস্তুতি আমাদের এখানে শুরু হয়ে গেছে, তার জন্য আমরা ভর্তি শুরু করেছি। তো ইচ্ছুক ছাত্ররা এখনই যোগাযোগ করতে পারো। রেলওয়ে টিকিট নিয়োগ করার ক্ষেত্রে তোমরা এখানে দেখে নাও, পুরো বিস্তারিত সব দেওয়া আছে। বিস্তারিত এখানে দেখে নাও। ভারতীয় রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড TTE বিজ্ঞাপন 2023 বিপুল সংখ্যক প্রার্থী নিয়োগের জন্য শীঘ্রই অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হতে পারে। IR বোর্ডে ইন্ডিয়ান রেলওয়ে বোর্ড বিভিন্ন জোনাল রেলওয়ে RRBতে 11,500 থেকে বেশি পদের RRB ভ্রমণ টিকিট পরীক্ষক নিয়োগের জন্য অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু করতে চলেছে। উচ্চতর কর্তৃপক্ষ শুধুমাত্র ভারতীয় রেল TC টিকিট কালেক্টর পোস্টের জন্য মেধাবী, গতিশীল, উপযুক্ত প্রার্থীদের নিয়ে নিয়োগের জন্য নির্দিষ্ট করেছে। এখানে RRB ভিত্তিক TTE শূন্য পদের সাথে সম্পর্কিত সমস্ত বিশদ বিবরণ কর্মকর্তাদের দ্বারা আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হওয়ার সাথে সাথে মনোনীত ওয়েব পোর্টালে পাওয়া যাবে। যে সমস্ত প্রার্থীরা বয়স 18 থেকে 27 বছরের মধ্যে এবং 12তম ক্লাস 12 পাস করেছে তারা রেলওয়ে টিকিট কালেক্টর হিসেবে চাকরির জন্য আবেদন করতে পারে। RRB TTE রেজিস্ট্রেশন শুরু হলে প্রার্থীরা ভারতীয় রেলওয়ে অফিসিয়াল ওয়েবসাইটে নিচে লিঙ্ক আমরা দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। শেষ দিন অ্যাপ্লাই করার অনেকের ট্রেন্ড থাকে, শেষ দিনে অ্যাপ্লাই করতে চাও তোমরা, এর আগে অ্যাপ্লাই করে নিও, কারণ প্রচণ্ড কনজেশন থাকে সার্ভারে, যার কারণে তোমরা পারবে না। রেলপথ ভ্রমণ টিকিট পরীক্ষক TTE ভর্তির বিজ্ঞপ্তি সম্পর্কে এর আগে কিছু জেনে নাও। প্রতিষ্ঠানের নাম ইন্ডিয়ান রেলওয়ে, বোর্ডের নাম রেলওয়ে রিক্রুটমেন্ট কন্ট্রোল বোর্ড RRCB, তারপর RRB TTE যেটা পোস্টের নাম, মোট শূন্যপদ 11,500, প্রত্যাশিত পদের নাম TTE টিকিট গ্রাহক, 2টি পোস্ট আছে। বেতন কাঠামো 21,700 থেকে 69,000। তারপর প্রয়োগ যেটা হবে নিয়োগ করা হবে সেটা হলো অনলাইনে তোমাদের পরীক্ষা দিতে হবে। আবেদনের তারিখ সেপ্টেম্বর থেকে অক্টোবরে এবং যোগ্যতা দ্বাদশ শ্রেণী পাস, 18 থেকে 27 বছর বয়স হতে হবে। নির্বাচন প্রক্রিয়া লিখিত এবং DB জমা দিতে হবে বা ME, এবং আবেদনের জন্য 500 টাকা দিতে হবে। কাজের শ্রেণী কেন্দ্রীয় সরকারের অধীনে, কাজ যেখানে দেবে ভারতের যে কোনো জায়গায় তোমরা চাকরি আবেদন দেবে, ঠিক আছে। রেলওয়ে টিকিটের শূন্যপদ সম্পর্কে বিস্তারিত আরও আবেদন তোমরা দেখে নাও, ঠিক আছে। তো এইটা তোমাদের কাজে লাগবে। তোমরা যারা ভর্তি হতে চাও কোচিংয়ের জন্য তোমরা যোগাযোগ করতে পারো। নিচে লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, সব কিছু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। অনলাইনে পরীক্ষা হয়, মেডিকেল ফিটনেস সব কিছু দেখা হয়। তো তোমরা বিস্তারিত এখান থেকে দেখে নাও, ঠিক আছে। कोई भी सपना साकार करने के लिए सबसे जरूरी है सही कोच का होना। चुनिए स्कूल ऑफ लर्निंग को और करें अपने CUE TUG PGB and SSC का सपना साकार। डाउनलोड द ऐप नाउ। আকস্মিক বায়ু সাময়িক বায়ু কোনো ভাগ করিনি। এবার নেক্সট আমরা আলোচনা করবো আকস্মিক বায়ু। আকস্মিক বায়ুর ক্ষেত্রে আমরা দুটো ভাগ করেছি, একটা হচ্ছে গুণবাদ আর একটা প্রতিকূল গুণবাদ। তো আকস্মিক বায়ু কাকে বলে লিখুন প্রথমে। এটা বলতে কোন জায়গাটা? এবার দা প্লাস অ্যাডজেক্টিভ মানেটা কি? অ্যাডজেক্টিভ না পানি দিতে বিশ্ব দিন মাথা লাগাইছে ওখানে দেখা যাক কেডা পার করতে